কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ হইও না। মানুষের দীর্ঘশ্বাস খুব খারাপ জিনিস। আপনি কাউকে দিনের পর দিন মিথ্যা বলে তার সবকিছু থেকে তাকে বঞ্চিত করেছেন। কাঁদিয়ে শাসিয়ে হৃৎপিণ্ডে আগুন লাগিয়ে চলে গেছেন বহুদূরে। কষ্ট দিয়েছেন, মানুষের সাথে খারাপ ব্যবহার করেছেন। যে মানুষটা আপনাকে অন্ধের মতো বিশ্বাস করত, সে মানুষটার বিশ্বাস অর্জন করে আবার তারই বিশ্বাস ভেঙে দিয়েছেন নানা অকারণে। মনে রাখবেন, মানুষটা আপনার উপর কোনো প্রতিশোধ না নিলেও সে যতবার আপনার কথা ভেবে দীর্ঘশ্বাস ফেলবে, ততবারই তার আত্মা একটা নালিশ দিয়ে যাবে ওই সৃষ্টিকর্তার কাছে। সৃষ্টিকর্তা সব দেখেন। আপনি যত ভালো মানুষের মুখোশ পরে থাকেন না কেন, অথবা কাউকে মিথ্যা বলে তার সব কিছু তছনছ করে দিয়েই যতই সুখের সাগরে ভাসেন না কেন, কারো অন্তরে আঘাত দিলে সেটা শাস্তি আপনাকে দুনিয়াতে ভোগ করতেই হবে। যে মানুষটাকে আপনি দিনের পর দিন মিথ্যা বলে তাকে সবার কাছ থেকে দূরে সরিয়ে রেখেছেন, মনে রাখবেন, সে যদি এক সময় এসে আপনাকে মাফ করেও দেয়, কোনো অভিশাপও না দেয়, তবু শাস্তি আপনাকে ভোগ করতেই হবে। রুহের হায় বলতে একটা কথা আছে, আমরা যেটাকে রিভেঞ্জ অফ নেচার বলি। প্রস্তুত থাকবেন, সর্বদাই মানুষ ছেড়ে দিলেও প্রকৃতি কিন্তু কাউকে কখনো ছেড়ে দেয়নি, এবং আপনার ক্ষেত্রেও তার বিপরীতটা হবে না।